আসসালামু আলাইকুম। উন্নত ইউটিউব চ্যানেল থেকে আমি তাহমিনা পারভিন বলছি। যারা চ্যানেলটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি বানিয়েছি চিকেন এগ পাস্তা। আমি চেষ্টা করেছি হোটেল স্টাইলে বানানোর জন্য। পাস্তা আমরা যে কোনো সময় বিকেলের নাস্তায় বা স্কুলের টিফিনে বা কোনো গেস্ট আসলে আমরা দিতে পারি। তাছাড়া পাস্তাটা সবাই কম বেশি আমরা পছন্দ করে থাকি। কিভাবে পাস্তাটা আমি বাসায় বানিয়েছি সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে বলে নিচ্ছি, আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। তাহলে শুরু করা যাক আমি কিভাবে বানিয়েছি চিকেন এগ পাস্তা। এখানে আমি নিয়েছি পাস্তা। আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ পাস্তা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে বাড়িয়ে নিতে পারেন বা কমিয়ে নিতে পারেন। এদিকে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম পানি করে নিলাম, তার মধ্যে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি এখন আমি 2 চামচ রান্নার রেগুলার তেল। পানিটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব এখন পাস্তাগুলি। পাস্তাটাকে আমি 8 মিনিট সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে ভালোভাবে ধুয়ে নিতে হবে, মানে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, তাহলে ঝরঝরা হয়। এখন আমি নামিয়ে পাস্তাটাকে ধুয়ে নেব। এদিকে আমি চুলার মধ্যে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিব এর মধ্যে রান্নার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব আদা কুচি, রসুন কুচি। আমি এখানে আদা কুচি রসুন কুচি দিয়ে নিলাম। আপনারা ইচ্ছা করলে আদা কুচি রসুন কুচি না দিয়ে এখানে আদা বাটা রসুন বাটা এটাও দিয়ে নিতে পারেন। আমি আদা রসুন কুচিটাকে একটু ভেজে নেব। রসুন ভাজাটা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আমি মধ্যে দিয়ে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে চিকেনটাকে আমি এভাবে কেটে নিয়েছি। চিকেনটাকে আমি একটু ভেজে নেব। চিকেনটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব সয়ার সস। এখানে আমি 2 চামচ সয়ার সস দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 2-3 চামচ টমেটো সস। দিয়ে দিব আমি এখন চিলি সস। এখানে 1 চামচ চিলি সস দিয়েছি। দিয়ে দিচ্ছি 1/2 চামচ গোলমরিচের গুঁড়া। এখন আমি ভালোভাবে একটু কষিয়ে এর মধ্যে দিয়ে দিব সবুজ ক্যাপসিকাম, বটবটি, গাজর কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজিগুলিও দিয়ে নিতে পারেন।
আমি দিয়ে দিলাম অল্প করে লবণ, কারণ এখানে সয়া সস দিয়েছি, টমেটো সস দিয়েছি, সেজন্য লবণের পরিমাণটা খুব কম হবে। আপনারা বুঝে লবণটা দিবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি এখানে লেবুর রস। এখানে আমি 1 চামচ লেবুর রস দিয়ে দিলাম। এখন আমি আরেক চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2টা ডিম ভেজে নেব। হালকা করে 2টা ডিম ভেজে নেব। এখানে আমি অল্প করে তেল দিয়ে 2টা ডিম ভেজে নেব। ডিম 2টা আমি ভেজে নিব। ডিম 2টা কোনো অবস্থায় মানে একদম ভাজা ভাজা করবেন না, মানে হালকা নরম নরম রাখবেন। এদিকে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে নেব। এখানে কর্নফ্লাওয়ার আমি পানি দিয়ে গুলে নিয়েছি। ঠান্ডা পানি দিয়ে গুলে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ডিম। এখন আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দিলে অনেকটাই মাখা মাখা হয়। এখন আমি পাস্তাগুলি দিয়ে নিচ্ছি। এই অবস্থায় চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখবেন। এখানে আমি আবারও অল্প করে লবণ দিয়ে নিলাম। লবণটা আপনারা নিজেদের মতো করে দিয়ে নেবেন। দিয়ে দিলাম আমি 2 চামচ টমেটো সস। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি একটা শুকনো মরিচ কুচি করে কেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। পাস্তাটা আমার হয়ে আসছে। আমি এখন পাস্তাটাকে পরিবেশন করছি। হয়ে গেল আমার চিকেন এগ পাস্তা। আপনারা আশা করি বাসায় ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ।